করছে। আর কি থাকে মাম্মা? গরিলা থাকে, আর কি থাকে? ফক্স থাকে, মানুষ থাকে। পিঠে জোরেটা কষিয়ে দাও, দেখবে ঠিক আওয়াজটা বেরোবে মানুষের। মানুষ যেভাবে কথা বলে তবে তোমার উত্তরটা দিতে পারবে। কথা বলতে পারছে না না, এখন হেঁচকিটা আটকে আছে। দেখো দাও, তুই পারবে, দেখি দেখি পারো কি না। ওই হাত বোলালে হবে না শোনা, ওইটা হাত বোলালে হবে না, জোরে মারতে। ঢেকুর ঢেকুর তোলার সময় মারতে হয়, বার্পিং বলে। কষাও জোরে দুটো। হ্যাঁ এরকম ভাবে, হ্যাঁ এই বন্ধ হয়ে গেছে আমার ঢেকুর। জোরে। আমার ঢেকুর বন্ধ হয়ে গেছে। ওর মেয়ে কিন্তু তোকে দেবে এবার। দাও দেখি পারো কিনা, দেখি দাও। মানে গুড়িয়া দাও বলছো, দাও দেখি। ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা দিতে পারবে না কিন্তু, যদি জোরে জোরে না মারতে পারো। আবার ইতিহাস ভূগোল হয়ে যাবে এই শক্তি দিয়ে, কিন্তু ফিজিক্যাল সায়েন্স পরীক্ষার জন্য একটু জোরে চপাট মারতে জানতে হবে। দাও দেখি, দাও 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 দাও, ওটা দাও, দাও দাও, ওটা দেখি। ওটা কি, ওটা করছোটা কি? ধরো একটা লোকের বিষম লেগেছে, কীভাবে মারবে তুমি? আমি তোকে দেখাচ্ছি। না না না, আমি গুড়িয়ার হাত দিয়েই দেখাচ্ছি, ওই হাতে সেই ফোর্সটা আনছে আমি। দাঁড়া, চল তোকে দিয়ে আসি। আমার হাত তো গুড়িয়ার হাতটা ধরছি নিয়ে পিঠের মধ্যে। লুকে থিম। লুক অ্যাট হিম, কাকে সেটা, হিমটা কে? হিম একেবারে। এটা চল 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 দিয়ে আসি তোমাকে। শোনাবেছি